কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানব দুনিয়ার সবথেকে সস্তা হেলিকপ্টার সম্পর্কে। সাধারণভাবে হেলিকপ্টারের নাম শুনলে আমাদের কাছে একটা হাইফাই ব্যাপার মনে হয়। আমাদের এই দুর্নীতিমুক্ত উন্নয়নশীল দেশের সরকারি কিছু হেলিকপ্টার ব্যতীত ব্যক্তিগতভাবে হেলিকপ্টার কেনা খুবই নজিরবিহীন ঘটনা। আর আপনি যদি বাংলাদেশে হেলিকপ্টার ভাড়া নিতে চান তাহলে আপনাকে প্রতি ঘন্টার জন্য 50,000 টাকার মতো খরচ করতে হবে। কিন্তু আপনি জানেন কি দুনিয়ার সবথেকে সস্তা হেলিকপ্টার কোনটি? দুনিয়ার সবথেকে সস্তা হেলিকপ্টার হচ্ছে মস্কিউটোস ব্র্যান্ডের মস্কিউটোস এক্সসিটি সিঙ্গেল টারবাইন হেলিকপ্টারটি আপনি মাত্র $40,000 কিনতে পারবেন, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় মাত্র 35 লক্ষ টাকার মতো। আর এই অসম্ভবকে সম্ভব কিন্তু অনন্ত জলিল করেছে কানাডিয়ান এভিয়েশন ব্র্যান্ড মস্কিউটোস এভিয়েশন। আর তারা এই সিঙ্গেল সিটের হেলিকপ্টার 2015 সালে মার্কেটে আনার পর ইউরোপ এবং আমেরিকার বেশ কিছু দেশে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। এর কারণ হচ্ছে এর স্বল্প মূল্য এবং এটি চালানো খুব সহজ হওয়ার কারণে এবং এটি চালাতে কোনো আইনগত বাধা না থাকার কারণে। এর মানে হলো এই হেলিকপ্টার চালাতে আপনাকে কোনো পাইলট হবার প্রয়োজন নেই। আপনি হেলিকপ্টার কিনতে চাইলে মস্কিউটোস থেকে ট্রেনিং নিয়ে আপনি এটিকে চালাতে পারবেন। তো চলুন মস্কিউটোস এসইটি টারবাইন হেলিকপ্টার সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। আর দেখতেই পাচ্ছেন আকারে খুব ছোট হেলিকপ্টার, যার কারণে এটিকে নাম দেওয়া হয়েছে মশা হেলিকপ্টার। এই হেলিকপ্টারে শুধুমাত্র একজন চড়তে পারবেন, যার কারণে আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে উঠতে পারছেন না। যদি আপনার গার্লফ্রেন্ড নিয়ে আকাশে উঠতে চান তাহলে আপনাকে ডাবল সিটের হেলিকপ্টার কিনতে হবে, যার দাম একটু বেশি পড়বে। এই হেলিকপ্টারে একটি টারবাইন ইঞ্জিন দেওয়া হয়েছে, যাতে রয়েছে 90 হর্স পাওয়ার ইঞ্জিন, যেটা আপনাকে নিয়ে সর্বোচ্চ 12,000 ফিট উপর দিয়ে চলতে পারবে। এই হেলিকপ্টারটি ঘন্টায় 160 কিলোমিটার গতিতে ছুটতে পারবে। আর এই হেলিকপ্টারটি চলবে গ্যাসোলিন দিয়ে। তাই আপনি যদি ইউরোপ কিংবা আমেরিকার বাসিন্দা হন তাহলে যে কোনো ফুয়েল পাম্প থেকে জ্বালানি নিতে পারবেন। এই হেলিকপ্টারের ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 45 লিটার। ট্যাঙ্ক ফুল করলে 500 কিলোমিটার পথ পাড়ি দিতে পারবেন। এবং মজার ব্যাপারটি হচ্ছে এটি জ্বালানি খরচ একদম কম। 1 ঘন্টা আকাশে উঠতে আপনাকে 2200 টাকার মতো খরচ করতে হবে। এটি চালানো কিন্তু খুবই সহজ। যেমন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন সুইচ। এটি অন করলে হেলিকপ্টারের ইঞ্জিনের সাথে ফুয়েল যুক্ত হবে। তারপর এখান থেকে সুইচ টিপে হেলিকপ্টারের পাখা অন করতে হবে। আর এটি আপ ডাউন গিয়ার স্টিক। এটি উপরের দিকে নিলে হেলিকপ্টার উপরের দিকে যাবে এবং নিচের দিকে নামালে হেলিকপ্টার নিচের দিকে নামবে। আর মাঝখানে এটা হচ্ছে হেলিকপ্টারের দিক পরিবর্তনের দিক, বা বলতে পারেন গাড়ির স্টিয়ারিং হুইলের মতো একটা জিনিস। মানে এটা যে দিকে নেবেন হেলিকপ্টার সেই দিকেই যাবে। আর এটি চালানো এতই সহজ যে মোটামুটি 1 ঘন্টা ট্রেনিং নিলে আপনি ভালো মানের পাইলট হয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।